হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু রিনাস প্যাশন। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কুরুশের পাখি তৈরি করেছি। এটা কিন্তু অ্যাপ্লিক করে বাচ্চাদের জামায় লাগাতে পারো, দেখতে খুব সুন্দর হয়। এটা আমি সুতো দিয়ে বানিয়েছি। যদি আমার শেখানো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে রাখা বেল আইকনটি প্রেস করো যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান প্রথমেই পেতে পারো। প্রথমে আমি একটা নট করে নিচ্ছি। ছটা চেন করে নেব। ছটা চেন করে নিলাম। তারপরে দেখো একটা চেন বাদ দিয়ে পরের চেনটায় আমি হাফ লং করছি। তারপরের চেনটায় আমি সামনে সুতো নিয়ে হাফ লং করছি। তিনটে একসাথে ফেলে দেব। তারপরের চেনটায় আমি একটা লং করছি। প্রথমে দুটো ফেললাম, তারপরে আবার দুটো ফেলছি। আর তারপরের চেনটায় আমি ডাবল লং করব। দেখো দুবার আমি পেঁচিয়ে নিয়েছি। প্রথমে দুটো ফেললাম, তারপরে দুটো ফেললাম, তারপরে দুটো ফেললাম। আর একটা ঘর রয়েছে, এই ঘরটায় আমি 5বার লং করব। সামনে সুতো একবার নিয়ে দেখো লং করছি। একটা ঘরেই আমি 5বার লং করব। পাঁচবার লং করলাম। এবার আমি এদিক দিয়ে যেভাবে গেছি সেইভাবে আমি ব্যাক করব। দেখো আমি দুবার লং করব, যেখানে আমি লং করেছিলাম ঠিক সেই চেনটায় ডাবল লং। একবার দুটো ঘর ফেললাম, আবার দুটো ঘর ফেলছি, আবার দুটো ঘর ফেলে দিলাম। এরপরে আমি একটা লং করেছিলাম। দেখো যে ঘরটায় করেছিলাম লংটা ঠিক সেই ঘরটাতেই। এরপর আমি সামনে সুতো নিয়ে হাফ লং করেছিলাম। তিনটে একসাথেই ফেলে দিই। এরপর আমি হাফ লং করেছি। এই চেনটায় আমি গিয়ে স্লিপ স্টিচ করে আটকে দিলাম। এবার তিনটে চেন করব। ঠিক প্রত্যেকটা চেনে যেখানে আমি যে ঘরটা আমি চেনটা তুললাম সেখানে আমি আর একটা লং করব। এবার এখানে যে প্রত্যেকটা চেন আছে এই প্রত্যেকটা চেনে আমি দুটো করে লং করব। দেখো একবার হলো, একই চেনে আর একটা লং করলাম।
দেখো এখানে স্লিপ স্টিচ করে আটকে নিয়েছি। এবার আমি 6টা চেন করব। এবার আমি পাখির এই জায়গাটা করব। ছটা চেন করলাম। 6 নাম্বার চেনটা বাদ দিয়ে 5 নাম্বার চেনটা এসে একটা হাফ লং করলাম। সামনে সুতোটা নিয়ে হাফ লং করব। 4র্থ নাম্বার ঘরটায় গেলাম, হাফ লং করলাম। আবার 3rd চেনটায় গেলাম, সেখানেও সামনে সুতো দিয়ে হাফ লং করলাম। এবার লং করব। দেখো এই দুটো চেন রয়েছে, একটা লং করলাম, ফার্স্ট চেনটাতেও একটা লং করলাম। দেখো দুটো লং করলাম। এবার একটা দুটো চেন বাদ দিয়ে 3rd চেনে গিয়ে স্লিপ স্টিচ করে এটা আটকে দিলাম। এরপর এখান থেকে আমি 6টা চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ করে আসব। একটা, দুটো, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। দেখো 7টা স্লিপ স্টিচ করলাম। 8 নাম্বার চেনটায় আমি গিয়ে একটা হাফ লং করব। 9, 10, 11 নাম্বার চেনটায় সামনে সুতো দিয়ে লং করব। দেখো সুতোটা একটু লম্বা করে নেব। এই চেনটাতেই আমি 11টা হাফ লং লং করব। দুটো হলো, তিনটে চেন, এই 11টা লং করলাম। এরপর দেখো একটা দুটো চেন বাদ দিয়ে 3rd চেনটায় গিয়ে স্লিপ স্টিচ করে আটকে দেব। এরপর আমি এই এই জায়গাটা করব এই কালারের সুতো দিয়ে। দেখো একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। প্রথমে একটা চেন করলাম, তারপরে হাফ লং, সামনে সুতো দিয়ে দুবার হাফ লং, এবার লং করব 3টে, পরপর 3টে লং করব। একটা,
তিনটে লং করলাম, দুটো ডাবল লং করব, আর একটা তিনবার করব লং, ট্রিপল লং। এবার একটা চেন করব, আবার ট্রিপল লং করব, একবার, দুবার, তিনবার, চারবার। এরপর আমি যা করে গেছি একদম একই রকম হবে। ডাবল লং দুটো, তিনটে লং, সামনে সুতো নিয়ে হাফ লং, দুবার, একবার হাফ লং। দেখো এই জায়গাটা আমি সূচের মাধ্যমে এইখানটা এটা লাগিয়ে দেবো, সূচ দিয়ে এটা লাগিয়ে দেবো। এবার আমি দেখো এখানটা আমি সুতোটা সূচ দিয়ে লাগিয়ে দিয়েছি, জাস্ট এরকমভাবে। এবার আমি ঠোঁটটা করব। দেখো এদিক থেকে একটা দুটো চেন বাদ দিয়ে থার্ড চেনটায় আমি উঠালাম, একটা দুটো চেন বাদ দিয়ে থার্ড চেনটায় সুতোটা আমি আটকালাম, একটা চেন করে নেব। সেই ঘরটাতেই আমি সামনে সুতোটা নিয়ে দেখো একটা হাফ লং করলাম, সামনে সুতো নিলাম, নিয়ে পরের চেনটায় গিয়ে লং করছি। ফার্স্ট আমি সুতোটা আটকালাম, একটা চেন করলাম, তারপরে আমি সামনে সুতো দিয়ে হাফ লং করলাম, তারপরে একটা লং করলাম, একটা চেন করে এটাও সূচ দিয়ে এরকমভাবে আটকে দেবো। এবার কালো সুতো ভরে নিচ্ছি। দেখো একটা চেন, দুটো চেন ঠিক বাদ দিয়ে এই জায়গাটায়
দেখো চোখটা হয়ে গেছে। এবার আমি তোমাদের দেখাবো। দেখো এটাতে যেমনি আমি সাইডে বর্ডার করেছি, এটাতে কিন্তু কোনো বর্ডার করিনি। বর্ডার ছাড়াও তোমরা অ্যাপ্লিক করে লাগাতে পারো জামা কাপড়ে। আর এটা বর্ডার দিয়ে একটু দেখতে ভালো লাগে। আমি বর্ডারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা চেনে আমি হাফ লং করব। দেখো এইভাবে আমি প্রত্যেকটা চেনে হাফ লং করব। দেখো চারদিকটা আমি হাফ লং করে নিয়েছি। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক করো। আর কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকো। আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো।